ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি সামন পেছন বোট নেক গলা পেন্সিল স্কার্ট ব্লাউজের ডিজাইন। ব্যাক পার্টে হুকের ঘর হবে। দেখতে থাকুন পুরো ভিডিওটা, কাটিং এবং সেলাই করে দেখাবো ব্লাউজটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু ভিজিট করে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা যদি ব্লাউজটা বানাতে পারছো না ঠিকঠাক, আমার ভিডিওটা দেখো, খুব সহজে আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা, স্ক্রিপ্ট না করে ভিডিওটা একবার দেখলে খুব সহজে এই ব্লাউজ
you